মাতৃকা আমার বঙ্গজননী। কেবলমাত্র গাছপালা, মাটি, জল, আকাশ, গ্রামনগর, লোক সংখ্যার সমষ্টি মাত্র নহে, ইহার অন্তরালে আছে তাহার চিন্ময়ী রূপ। আর এই মাতৃভূমি বঙ্গজননীর সহস্রদল পাদপীঠ রচনা করিয়াছে আমাদের হাজার হাজার বৎসরের সভ্যতা, সংস্কৃতি, সুখ দুঃখ, ভাঙা করা, উত্থান পতনের ইতিহাস। দেশপ ছাপকে হাড়ি কাঠে ফেলিয়া সংকীর্তি খড়গে মায়ের কাছে বলি দিব। কত পুরাবৃত্তাকার ঢাকি ঢাক ঘাড়ে করিয়া বঙ্গের বাজনা বাজাইয়া আকাশ ফাটাইবে। কত সানাই পো ধরিয়া গাইবে কত নাচ গো। কত ঢাক ঢোল কাশি কারা নাকারায় বঙ্গের জয় বাদিত হইবে। বড় পূজার ধুম বাজিবে। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিয়া বলিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে। আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এসো মা, এসো। এসো নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী। এসো মা, 6 কোটি সন্তান একত্রে এককালে 12 কোটি করজোড় করিয়া তোমার পাদ পদ্ম পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব, মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী, ধন ধান্য দায়িকে, নগাঙ্গ শোভিনী, নগেন্দ্র বালিকে, শরদ সুন্দরী, চারুপূর্ণ চন্দ্র ভালিকে, সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে, দশভুজে, দশ প্রহরণধারিণী। বড়জার ধুম বাজিবে। কত ব্রাহ্মণ পণ্ডিত আসিয়া লুচি মন্ডার লোভে বঙ্গপূজায় পাত্রা মারবে। কত দেশি বিদেশি ভদ্রা ভদ্র আসিয়া মায়ের চরণে প্রণামী দিবে। কত দিন দুঃখী প্রসাদ খাইয়া উদার করিবে। কত গায়কে মঙ্গল গাইবে। কত কোটি ভক্তে ডাকিবে। উঠো উঠো মা, হিরণময়ী বঙ্গজননী, বড় পূজার ধুম বাজিল। 1905 বঙ্গভঙ্গের পর থেকে স্বদেশী পূজাগুলি হয়ে উঠেছিল জাতীয়তাবাদী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পূজা মণ্ডপে পুলিশের প্রবেশ নিষিদ্ধ থাকায় ছদ্মবেশে মায়ের মণ্ডপেই চলত বিপ্লবী কার্যকলাপ। যদিও আলোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর, কেটে যাবে মেঘ নবীর গরিমা, মাতিবে আবার লড়াকে দৌড়। বঙ্গ আমার জননী, আমার ধাত্রী, আমার আমার দেশ। কেন গো মাতর শুষ্ক নয়ন, কেন গো মাতর রুক্ষ কেশ। এলো কেশে তব দুলুক ঝঞ্ঝা কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি। নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো হয় কাল, দাও করতালি, বলো হর হর শঙ্কর। হর হর শঙ্কর। বন্দে মাতরম।
আর আমরা আমাদের দেশ হারালাম। স্পষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা ধরা গলা। আমি তখন 13। কথাটার মর্ম ঠিক বুঝিনি। মন ছটফট করছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য। প্রভাত ফেরিতে বাজছিল বিউগল। লাহোর না ইলাহাবাদ কোন শহরে যেন হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে র্যাডক্লিফ নামে এক ইংরেজ কাটাকুটি খেলছে ভারতের মানচিত্র নিয়ে। ঝড়ে উড়ে যাবার মতন এক একটা গ্রাম চলে যাচ্ছে সীমান্তের এপারে ওপারে। লক্ষ লক্ষ মানুষের জীবন তছনছ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে। পাঞ্জাব ও বাংলা, যেখানকার ছেলেরা জীবন পণ করে সবচাইতে বেশি লড়াই করেছে দেশের মুক্তির জন্য, সেই দুটো রাজ্যই কেটে ফেলে বইয়ে দেওয়া হলো রক্ত গঙ্গা। রক্ত মাখা কঠিন রণভূমে মৃত্যু মুখে পড়েই আছে তারা। আমার এ মুখ তাদেরই শির ছুঁয়ে কাঁপবে আমার, অমর হবে তারা। পালারে সবাই পালা! চল তাড়াতাড়ি কর, আর দেরি নয়, বেরিয়ে পড় এক্ষুনি। ভোর রাইতে স্বপন ভরা আদুরে ঘুমখানা নিয়া আর পাশ ফিরতে হইব না, সময় নাই। সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম? কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম? বাবা মা 2 বোন পালিয়ে যাচ্ছিলাম, সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম। ঝোপঝাপ ঠেলে, হাজামজা নদী ঠেলে, পথে ঘুমন্ত দাঁড়িয়ে, খড়ের চালা, ঘুমন্ত বেড়া, চালে ঘুমন্ত লাউ, উঠোনে শোয়ানো গরুর গাড়ির চাকা, শোয়ানো লাঙল, দাওয়ায় শিউলি গাছ, ঘোড়া নিম গাছে, চাদর থেকে ঢাকা। দুই বালিকা মাঠ পেরিয়ে দিচ্ছে দৌড় দূরে, নদী গেছে ক্ষেতের ভিতর ঘুরে। বাংলার আলো ছায়া দেবী পক্ষে ভাব, চিলের পেছনে ওড়ে ছাতারের ঝাঁক। আচমকা দেখে ছুটোছুটি করে লোক। কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে। ও দুলালি, তোরা কই? কোথায় গেলে শান্তি পাবে বুকের মাঝে রক্ত নদী? কোন আড়ালে মুখ লুকাবে সারাটা দেশ শহীদ বেদি? রক্ত পলাশ দুহাত ভরে উঠছে ফুটুক হে রাত্রি দিন। আগুন জ্বলুক, আগুন জ্বলুক, আগুন জ্বলুক বিরামবিহীন। আমি রইলাম, আদুরি ছিটকে গিয়ে কোথায় পড়লো কেউ জানলো না কিছু। আমরা সবাই কারাগার বেরোলাম, আমরা সবাই ঘাড় নিচু, মাথা নিচু। বাবা, কিন্তু আমরা যাচ্ছি কোথায়? সেখানে আছে কি? ঢের আছে, অনেক আছে। সেখানকার নদী কি এমন মধুমতি? মাটিকে এমন মমতা মাখানো? ধান কি এমন বৈকুণ্ঠ বিলাস? মানুষ কি সেখানে কম নিষ্ঠুর, কম ফন্দিবাজ? শত শত চোখ আকাশটা দেখে, শত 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 মানুষের দল। যশোর রোডের দুধারে বসত, বাঁশের ছাউনি, কাদামাটি জল। কাদামাটি মাখা মানুষের দল গাদাগাদি করে আকাশটা দেখে। আকাশে বসত মরা ঈশ্বর, নালিশ জানাবে বলো রাকাকে। এত মরা মুখ, আধ মরা পায়, পূর্ব বাংলা কলকাতা চলে। শিয়ালদা স্টেশনের সব প্ল্যাটফর্ম জুড়ে শুয়ে আছে ওপারের গৃহহারা ছিন্নমূল মানুষ। কোনো জননীর এক সন্তান মারা গেছে পথে, অন্যটি খিদে কাঁদছে হাতে ভিক্ষের পাত্র। শ্যামলী নামে ধর্ষিতা মেয়েটির রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতে। সেই চিৎকার ছড়ায় আকাশ জলে, সেই চিৎকারে ঘুম ভাঙে অস্তে। নতুন পাখির শিকার পলকে সেরে ফেলে রেখে যায় শূন্য সীমান্তে। শুয়োরের বাচ্চা গান্ধীটা মেনে নিল দেশভাগ, কিছুতেই বোঝাতে পারলো না তার পেয়ারের জওহরলালকে। দেশ হারানো মানুষগুলো পেটে খিদে নিয়ে ঘুমিয়ে পড়তো কলকাতার ফুটপাতে। ভোরে
কর্পোরেশনের কর্মচারীরা যখন হোস পাইপ দিয়ে রাস্তা ধুইয়ে দিত, তখন তারা বাধ্য হয়ে শয্যা গুটিয়ে মিশে যেত কলকাতার তীরে। কখনো কখনো স্লোগান উঠতো, আমরা কারা, বাস্তুহারা, বাস্তুহারা করলো কারা, গদিতে বসে আছেন যারা। বাবুদের দেশি নমস্কার, বাবুদের দেশি নমস্কার, তোমরা হলেন দেশের নেতা গান্ধী অবতার। বাবুদের দেশি নমস্কার। রোজই দেখি ফুটপাথের হাড়ি কুড়ি ছড়ানো সংসারে শুকনো মুখ, উস্কো খুস্কো চুল, শিয়ালদার প্ল্যাটফর্মে আছড়ে পড়া উদ্বাস্তু সংসারে বিষাদ প্রতিমা। মাগো, তোমার ঘর নেই, আঙিনা পিছনে টানে কত লোক আসে যায়, সেই ছেলেটা ফেরে না তো। রাস্তায় রাস্তায় ঘুরি আমি, অনাথ শিশুর মতো ঘরে ফিরে ঘর খুঁজে মরি। মাঝরাতে ঘুম ভাঙলে উস্কো খুস্কো চুল, অন্ধকার, কে ডাকে, কেবল ডাকে, আলো অন্ধকার দুটো চোখ, ছেলেটা ফেরে না কো, ছেলেটা ফেরে না গো। ঘরে ঘরে এত ঘর, প্রাসাদ নগর কলকাতা, মা তোমার ঘর নেই মাগো। ছেলেরা বসে আছে ওই অ্যালুমিনিয়ামের থালা ফুটে, সামান্য কিছু টুকরো যদিও বা পাওয়া যায়। ভাঙা বাড়ির মতো স্বপ্ন আসে। আমাদের বাপ মা নাই, আমাদের ইতিহাস নাই, আমরা বৃষ্টি দেখি, লক্ষ্মী চলে যায়, ছেঁড়া চোল কেবল ঘুরপাক খায় স্যাঁত স্যাঁতে কলকাতায়। লক্ষ মানুষ ভাত চেয়ে মরে, লক্ষ মানুষ শোকে ভেসে যায়, ঘর হেনে ভাসে শত শত লোক, লক্ষ জননী পাগলের প্রায়। রিফিউজি ঘরে খিদে পাওয়া শিশু, পেটগুলো সব ফুলে ফেপে ওঠে। এইটুকু শিশু, এত বড় চোখ, দিশে হারা মা কার কাছে ছোটে, কার কাছে বলি ভাত রুটি কথা, কাকে বলি করো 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 ত্রাণ, কাকে বলি ওগো মৃত্যু থামাও, মরে যাওয়া বুকে এনে দাও প্রাণ। কাঁদো কাঁদো তুমি মানুষের দল, তোমার শরীর ক্ষত দিয়ে ঢাকা, জননীর কোলে আত পেটা শিশু, এ কেমন বাঁচা, বেঁচে মরে থাকা। এমন বাঁচা, বেঁচে মরে থাকা। আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক 17 বছর পর। ভেবেছিলেন চোখ মেললেই দেখতে পাবেন পুরনো স্বদেশ। সমুদ্র পেরিয়ে এসে তিনি যখন চোখ মেললেন, কে যেন প্রচন্ড এক ঘুষি মারল তার চোখে। তিনি দেখলেন মানুষ আর মানুষ নেই, শুধুই হিন্দু কিংবা মুসলমান। আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করলেন স্বাধীনতার স্বরূপ। আমাদের যত পূর্বপুরুষ বিশ্বাস করেছিল মন্দিরে বসে কোরআন পড়বে মসজিদ ভেঙে গেলে, তারা কাঁদে আজ মন্ত্রের মতো গুনগুন করে কাঁদে, কেননা মানুষ লড়াইয়ে নেমেছে ধর্ম মশাল জেলে। আমার দু চোখে আজ করে ছল ছল,
পদ্মার অজস্র জল, মেঘনার ডাক মেঘের স্রোতের মতো স্তম্ভিত, অবাক। শুকনো পাতার মতো উড়ে এলো স্বাধীন সনদ, এখনো আমার চোখে ঢেউ তোলে। বুক জোড়া পদ্মা হতে দূর সিন্ধু নদ। ধরা পড়ার আগে আমার কাকা ছিলেন একজন বলিষ্ঠ ঢাকাবুকো যুবক। তখনও রোজ ভালো করে খাওয়া জুটত না। আন্দামান জেলে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের কয়েকজন গার্ড প্রায়ই তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করত। অত্যাচারের ভাষা ছাড়া তারা আর কোনো ভাষাই জানে না। আমার মায়ের করুণ হাতে পদ্মাপাড়ের রান্নাঘর, চামর মণি চালের ভাতে দুফোঁটা ঘি, বেগুন ভাজা, চোখের জলে 7 সমুদ্র পেরিয়ে যায়, ও দিয়ে সব জাহাজ ছাড়ছে। দেশ বিদেশের ছেলেরাই পুজোর মুখে ফিরে এলে শাহবাগের রাজীব আর কলকাতার সুদীপ্তরা গঙ্গা পাড়ে স্বপ্ন দেখছে পদ্মা পাড়ের রান্নাঘর। 1947 13ই অক্টোবর। 2 মাসও পূর্ণ হয়নি দেশভাগে। দেখতে দেখতে চলে এলো মহালয়া। একই আকাশে ভাগ হয়ে যায় সম্প্রচার। সারা রাত হেঁটেছে মেয়েটি, কাঁটাতার পার করে তাকিয়েছে পিছনের দিকে। বায়োস্কোপে চোখ রেখে দেখি দৈত্যপুরে ডিঙিয়ে 40 বছর ধরে মা আসছেন। এভাবে কেটেছে ভাঙাচোরা সব বয়স, এভাবে ভেঙেছে জোনাকির মতো মন। মাঝি বুড়ো হয় ও পারে বন্ধু দল, বুড়ো ভাতে ভাতে মেখে রাখে ফলাফল। উদ্বাস্তুদের জমে ওঠা রক্তের দাগে রাজনীতির নুন ছিটিয়ে বাঁচার চেষ্টা চলছে অবিরাম। তবু শরীরে কাঁটাতারের দাগ নিয়ে বাঁচার অভিনয় করি প্রতিদিন। এভাবে আজও কিছু নতুন গল্প তৈরি হয়, রক্ত, মৃত্যু এবং হারিয়ে যাওয়ার গল্প। 47-এর ইতিহাস ও ইতিহাসের পুনরাবৃত্তি। তাদের মুখের অজস্র বলিরেখা জুড়ে একটি দেশের মানচিত্র তৈরি হয়ে যায়। তব মানচিত্র বুঝি না মনি। রংপুর কুষ্টিয়ারে তোরা কইস বিদেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কেমনে? দেশ হইয়াছে ভাগছে বলি পরাণ বুইরা থাক, আর দেশের মাঝে বলি দিয়া নেবই মারে ভাগ। যে দেখেছে বাস্তু ভিড়ে সেই কেড়েছে ভয়, আকাশ জুড়ে লেখা আমার আত্মপরিচয়। সুখকন্যা ঘুমায় জাদুতে পান্তরে পার, আর সোনার কাঠি চুরি কইরা দানয় পগার পার। শান্তির নীল পল্লী কুটির ভাঙেছে দুন্নারাত। বাস্তু হারা দলে দলে দেখি পথে পথে কাটে আজ। রাজপথে চলে অর্ধনগ্ন বুভুক্ষিতের দল। ভিক্ষা পাত্র হাতে লয়ে তারা করে আজ কোলাহল। দেবতার তরে স্বর্গে এখনো মজুত হতেছে সুধা। মর্ত মানুষ কণিকা তাহার পায় না মেটাতে ক্ষুধা। চিরবঞ্চিত নাহি পায় যদি মানুষের অধিকার। বৃথা লাগে উৎসব, বৃথা স্বাধীনতা চিৎকার। আমরা কারা? বাস্তুহারা। বাস্তুহারা করলো কারা? গদিতে বসে আছেন যারা। রাষ্ট্রের বুকে লাথি মেরে সব ধ্বংস করবো আইন। হিংসার নিচে বুকে রেখে দেব শান্তির ল্যান্ডমাইন। সূর্যাস্তের গেরুয়া আকাশে যারাই লিখবে দিদি